হাই, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আনবক্সিং ভিডিওতে। আজকে আমরা আনবক্সিং করব ওয়াচ রিপেয়ার টুল। এটা আপনারা দেখতে পাচ্ছেন ইভেন্ট্রনিক ব্র্যান্ডের একটা ওয়াচ রিপেয়ার টুল। এটা পারচেজ করা হয়েছে জার্মানি থেকে। আমরা এটা আনবক্সিং করব এবং দেখব এর কোয়ালিটি সম্পর্কে। সো লেটস স্টার্ট। ওকে, আমরা দেখতে পাচ্ছি আমাদের ওয়াচ রিপেয়ার টুল। এখানে আমরা একটা ম্যানুয়াল দেখতে পাচ্ছি আর ইনস্ট্রাকশনস দেওয়া আছে। কি আমাদের ইনস্ট্রুমেন্টস আছে তার বর্ণনা এবং তার পরিচিতি এখানে আছে এবং ইউজ সম্পর্কেও বলা আছে। আমরা পাচ্ছি একটা অ্যাডজাস্টেবল কেস ওপেনার। আমরা দেখতে পাচ্ছি এটা একটা অ্যাডজাস্টেবল কেস ওপেনার। এটা অ্যাডজাস্টেবল কেস ওপেনার। এটা দিয়ে ঘড়ির যে কেস আছে সেটা আমরা খুলতে পারি। নেক্সট আমরা দেখতে পাচ্ছি মেটাল স্প্রিং বার পিন উইথ স্কেল। এখানে আমরা 3টা মেটাল স্প্রিং বার পিন উইথ স্কেল দেখতে পাচ্ছি। একটা টুইজার্স আছে, এটা আমাদের একটা টুইজার্স উইথ ক্যাচ। একটা স্মল হ্যামার দেখতে পাচ্ছি আমরা এখানে। হ্যামার দিয়ে আমরা অনেক সময় পিনগুলোকে অ্যাডজাস্ট করার জন্য হ্যামারটা আমার ব্যবহার করা হয়। একটা ক্লথ, আমরা দেখতে পাচ্ছি প্রিসাইজ স্ক্রু ড্রাইভার। এটা একটা প্রিসাইজ স্ক্রু ড্রাইভার। এটার ওপেনিংয়ে ব্যবহৃত হয়। কিছু এক্সট্রা পিন আমরা দেখতে পাচ্ছি এই প্রোডাক্টের সাথে ওরা দিয়ে দিয়েছে, যেটা অনেক সময় খুবই বেশি কাজে লাগে। মেটাল স্ট্র্যাপ খোলার জন্য এই স্ট্র্যাপ খোলার জন্য এই যন্ত্রটা খুবই বেশি দরকারি। এটার নাম ওয়াচ ব্যান্ড স্ট্র্যাপ লিঙ্ক রিমুভাল অ্যান্ড রিপেয়ার টুল। আমরা আরও কিছু ইনস্ট্রুমেন্ট দেখতে পাচ্ছি। এখানে একটা মিটার্ড পিন রিমুভার দেখতে পাচ্ছি, একটা স্ট্র্যাপ স্প্রিং পিন। এটা একটা ওয়াচ হোল্ডার। আমরা দেখতে পাচ্ছি একটা ওয়াচ ব্যাক কেস ওপেনার অ্যান্ড দ্যাটস অল। পরবর্তী ভিডিওতে আমরা এটার কাজ সম্পর্কে আপনাদের দেখানোর চেষ্টা করব, কিভাবে আমরা এই ইনস্ট্রুমেন্টসগুলো ইউজ করে আমাদের ওয়াচ রিপেয়ার এবং ওপেন করতে পারি। ধন্যবাদ সবাইকে।